জীবনে আপনারা সবাই ছেড়ে চলে যাব, জীবনে আপনারা সবাই ছেড়ে চলে যাব। শুধু দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযুক্ত এই মহিলা বাদে। হম পাগল নাহি হে ভাইয়া হামারা দিমাগ। কি রে তোর প্যান্সি রাখে? আরে এটা তো স্টাইল। তাহলে কালকে তোর গার্লফ্রেন্ডের পায়জামা ছিড়া ছিল, ওটা কর পড়ো আমার মাল লোকে। জোর কা ঝটকা হায় জোরো সে লাগা কান লাগা। ফোকান দাঁড়াও, কয়েকটা ইংলিশ শব্দ বলো। রেড ক্যাট ডগ। বসো, আমারে দিয়ে আসো। জি স্যার। কয়েকটা নতুন ইংলিশ শব্দ বলো। আইসোলেশন, হোম কোয়ারেন্টাইন, লকডাউন, করোনা ভাইরাস। জোর কা ঝটকা হায় জোরো সে লাগা কান লাগা। হ্যারো কিয়া, কতদিন ধরে আমরা দেখা করি না, আসো না আজকে দেখা করি। না, তুমি দেবে কিছু আমি দেবো কিছু, সেই থেকে জন্ম নিবে করোনা যুক্ত শিশু। তাই তুমি থাকো দূরে, আমি থাকি দূরে, তোমার আবার দেখা হবে লকডাউনের পরে। বাই। জানি না কোথায় আছো তুমি, কত দূরে আমার মনে কথা যায় ভেসে সুরে। বোঝো না কি ভালোবাসা করে হাহাকার, শুয়ে যাবে রোকে। আরে 30 দিন ধরে কোনো খাওয়া দাওয়া নাই, কেন করলি? আমার এদিকে আসো। জি স্যার। সত্যি কথা বলবা? জি স্যার। ও কি বিড়ি খায়? নাকো নাকো। না স্যার। থ্যাংক ইউ দোস্ত, থ্যাংক ইউ দোস্ত। স্যার ও কাজা খায়। জোর কা ঝটকা হায় জোরো সে লাগা কান লাগা। কি রে তুই এনে খারা গেল কি ওর? হাওয়া খাই, কেন তুই খাবি? না তুই খা, আমি রোজা রাখছি। জোর কা ঝটকা হায় জোরো সে লাগা। আমার গুলি লাগছে পাঁচা ব্যান্ডি সাথে মারি গেয়া। চল লেগে আমি এত সুন্দর গার্লফ্রেন্ডে ছেড়ে দিব। ভাই তুই ঠিকই কইছিলি রে, প্রয়োজনের সময় কোনো বন্ধুই কাজে লাগে না। কালকে রাতে আমি এত জনে ফোন দিলাম, একটা জন আমার ফোন দিল না। কালকে রাতে তোর কি হয়েছিল? আরে বেটা ফ্রি ফায়ার খেলতে চাইছিলাম। আমার এদিকে আসো। জি স্যার। ভারত স্বাধীন হওয়ার পিছনে কার অবদান সবচেয়ে বেশি? মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধী। স্যার রত্না আন্টি। হম পাগল নাহি হে ভাইয়া হামারা দিমাগ। ভাই মিস মি কই পামু? কেন নোবেল ভাইয়ের কাছে? হ্যালো তুই তো আরে মিস মি না, মিষ্টি হবো। হম পাগল নাহি হে ভাইয়া হামারা দিমাগ খারাপ হে। দোস্ত আজকে 30 দিন ধরে বিড়ির দোকান বন্ধ, লকডাউন আবার বাড়াইছে, সরকার কি আমাদের কষ্ট কখনো বুঝবে না রে? আমি ফাঁসি দিয়ে মরে যাইতেছি, তুই ভালো থাকিস। বোঝে না সে বোঝে না, সে তো আজও বোঝে না, বোঝে না সে বোঝে না, সে তো আজও বোঝে না। কাঁদে মনের কথা, প্রেম কি শুধু ব্যথা, উত্তর আজও মেলে না। আচ্ছা কা